Be sure to subscribe to our channel. We publish new videos every day. Don't forget, grab your smartphone and download the Lava Matra app and stay in touch. Guru Maharaj's message is your advantage. The following is a talk given by His Grace Ananda Bardhan Prabhu on July 25th, 2019 in Sridhar, Mayapur, India. The talk was given at the weekly JSSS meeting in the Namhat Building Auditorium. Namo Om Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimati Jayapataka Swaminiti Namine Namo Acharya Padaya Nitai Kripa Pradayine Gaura Katha Dhamadaya Nagara Gram Tarine Namo Om Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimati Bhakti Vedanta Swaminiti Namine Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Desha Tarine Vancha Kalpatarubhyascha Kripa Sindhubhyaivacha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo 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 Mahabhadanyaya Krishna Prema Pradayate Krishnaya Krishna Chaitanya Namne Gauratise Namaha He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesha Gopika Kanto Radha Kanta Namastuti Tapta Kanchana Gorangi Radhe Vrindavaneshwari Vrishabhanu Sute Devi Pranamami Hari Priya Jaya Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sri Vas Adi Gaura Bhakta Vrinda Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Samasta Vaishnava Bhakta Vrindar Charane Sasuddha Pranam, Tamra Jayapataka Swami Shishya Samuher, A Saptahik Guru Vandanae Shishya Ebong Subhanadhyayi Bhakta Vrinda Upasthit Hoyechi Hare Krishna, my respectful obeisances unto all the assembled Vaishnavas. Today we have gathered here for the weekly Jayapataka Swami Shishya Samuha gathering. To amra Gurudever niyamito bhabe tar mohima tar kotha gunakirtan korar ektai mukhya uddeshyo je jate kore amader Gurudever sange somporko aro sudhrido hoy. The purpose of our glorification of the spiritual master and everything else is that so that our relationship with the spiritual master becomes stronger and stronger. Tamra Guru Maharajer kach theke shunechi je jodi jagater kichu guruttopurno karjo bishesh kore jar obhabe amra prokritoi
দুঃখ পাচ্ছি সেটা সাধন করতে হয় তাহলে গুরু কৃপা অবশ্য প্রয়োজন We have heard from Guru Maharaj that in this world, if one has to accomplish something that is very difficult to accomplish, then it is by the spiritual master's causeless mercy that such a feat can be possible. এখানে জাগতিক এবং পারমার্থিক বিভিন্ন প্রকার উপদেশ দেওয়ার লোকের এই জগতে অভাব নেই There is no scarcity of people who are interested in accepting instructions about spiritual and material subject matters in this world. কিন্তু সেই নির্দেশ এবং উপদেশসমূহ পালন করে নিজের জীবনকে সঠিকভাবে গড়ে তোলার লোকের বড়ই অভাব. But to take those instructions and orders and to apply them in one's life, such souls are very very rare to find sokolei guru hote chay kintu keu shishyo hote chay na everybody would like to be a spiritual master but nobody would like to become a disciple kintu bhalo chhatro na hole je rokom shiksha dewa porobortite shikshoker bhumika palon kora jay na thik onurup bhabe sei rokom jothajotho shishyo na holo se গুরুর ভূমিকা পালন করতে পারবে না সো জাস্ট অ্যাজ এ পারসন ইফ হি ডাজ নট ট্রেন হিমসেলফ অ্যাজ এ গুড স্টুডেন্ট দেন লেটার অন হি ক্যানট বিকাম অর হি ক্যানট কোয়ালিফাই হিমসেলফ অ্যাজ এ টিচার ইন দ্য সিমিলার ম্যানার ইফ এ পারসন ইজ নট এ গুড ডিসাইপল দেন ইট ইজ ডিফিকাল্ট ফর হিম টু বি এ স্পিরিচুয়াল মাস্টার তো একবার আমাদের কোনো একটা আশ্রমে বাইরে থেকে একজন লোক বেড়াতে এসেছিলেন ওয়ান্স এ পারসন ফ্রম আউটসাইড হ্যাড কাম টু ভিজিট আওয়ার আশ্রম সেটা আমাদের এই বাংলায় নয় উত্তর ভারতে কোনো একটা জায়গা দিস ওয়াজ নট ইন বেঙ্গল বাট ইন নর্থ ইন্ডিয়া তো ও দেখলো যে আশ্রমে ভক্তরা কত সুন্দর এবং তাদের যে একদম মহিমান্বিত যে গুরুদেব তার আদেশ পালন করে কত আনন্দের সঙ্গে তারা আছে এবং এই আনন্দময় শান্তিপূর্ণ পরিবেশ দেখে তার খুব ভালো লেগেছে হি নোটিস দ্যাট দি ডিভোটিস ইন দি আশ্রম অ্যাটমসফিয়ার ওয়ার অ্যাকচুয়ালি ভেরি হ্যাপি অ্যান্ড পিসফুল অ্যান্ড হি অলসো আন্ডারস্টুড দ্যাট ইট ইজ গুড টু স্টে অর রিমেইন ইন সাচ an environment তখন তিনি ভাবলেন যে আমরা তো বাইরে অনেক কিছু করি কিন্তু এত সুন্দরভাবে থাকতে পারি না কেউ আমাদেরকে এত সম্মানও করে না তো এখানে এই গুরুদেবের শিষ্য হয়ে যাওয়াটা মনে হচ্ছে খুব ভালো সো হি থট দ্যাট ও ইফ উই লিভ আউটসাইড উই ডোন্ট লিভ সো পিসফুলি অ্যান্ড অলসো উই ডোন্ট গেট সো মাচ রেসপেক্ট অ্যান্ড রেভারেন্স বাট বাই স্টেইং হিয়ার ইট ইজ ডিফারেন্ট সো দেয়ারফর মেবি ইট ইজ বেটার টু remain or to become a disciple of this spiritual master to tini kono ekjon borishto shishyer shonge sakkhat kore take bollen je ami byaktigoto bhabe gurudev er shonge sakkhat korte chai ebong kichu kotha bolte chai so he asked one of the senior disciples that I would like to meet with the spiritual master and I would like to discuss with him in privacy to সেই ব্যক্তিটি তিনি শেষ পর্যন্ত গুরুদেবের সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছেন সো দিস পারসন ফাইনালি গট অ্যান অ্যাপয়েন্টমেন্ট উইথ দ্য স্পিরিচুয়াল মাস্টার তো সে সরাসরি বলল যে আমার খুব ভালো লেগেছে এইভাবে আনন্দের সঙ্গে জীবনযাপন করা তো আমি আপনার শিষ্য হয়ে যেতে চাই সো হি ইমিডিয়েটলি এক্সপ্রেসড দ্যাট আই অ্যাম ফিলিং ভেরি জুবিলেন্ট দ্যাট Everyone is here and they are all very happily engaged in service. So I would also like to join you and become your disciple. So apni amake apnar shishyo kore nin ar ami sob somoyer jonno eibhabe anonder moddhe thakbo. You please accept me as your disciple and I will remain in this atmosphere always in a blissful mood.
তো তখন গুরুদেব বলছেন কিন্তু শিষ্য হতে গেলে তার পূর্বে কিছু প্রস্তুতির প্রয়োজন সো দ্য স্পিরিচুয়াল মাস্টার সেড দ্যাট ইন অর্ডার টু বিকাম এ ডিসাইপল ইউ ওয়ান নিডস টু প্রিপেয়ার ওয়ানসেলফ বিফোর হ্যান্ড তাছাড়াও শিষ্য গুরুদেবকে পরীক্ষা করবেন গুরুদেবও শিষ্যকে পরীক্ষা করবেন যেখানে একটা সাধারণ জিনিস কিনতে গেলে অনেক যাচাই করে নিতে হয় আর এটা হচ্ছে জীবনের একটা সিদ্ধান্ত অ্যাপার্ট ফ্রম দিস দ্য স্পিরিচুয়াল মাস্টার উইল জাজ দ্য ডিসাইপল অ্যান্ড অলসো দ্য ডিসাইপল শুড টেস্ট দ্য স্পিরিচুয়াল মাস্টার বিকজ জাস্ট লাইক ইফ ইউ ওয়ান্ট টু পারচেস সামথিং ইন আ লোকাল মার্কেট ওয়ান উইল চেক what to speak of when one is dealing with people's lives to tohon tar pore gurudev bolen ta chhadao bishoy ta hocche je gurudev ja bolben nirdidhay kono prokar sandeh sandeho sanshay poshon na korei seta palon korte hobe and apart from this the gurudev told him that apart from this the disciple must be ready to carry out all the orders of the spiritual master without any speck of doubt in his mind and one should be prepared at every moment to carry out the orders of the guru to tokhoni se jotharto shishyo jokhon gurudever adesh ke sarvantokorone palon korar jonno nijer jibon ke utsorgo korte porjonto prostut only then is one a bona fide spiritual master when he is convinced that he is ready to do anything for the spiritual master at the instance of the desire of the guru even one does not hesitate to give up one's life also for the sake of the guru ei somosto kotha shune sei byakti kichukkhon chup hoye geche bhabchi ari এইরকমভাবে শিষ্য হলে এইরকম ব্যাপার তাহলে তো গুরু হওয়াটাই ভালো সো দেন দিস ম্যান দিস জেন্টলম্যান হি থট ও ইফ ওয়ান হ্যাজ টু বিকাম আ ডিসাইপল দেন ওয়ান হ্যাজ টু ফলো অর গো থ্রু অল অফ দিস দেন ইট ইজ বেটার টু অ্যাকচুয়ালি টেক দ্য রোল অফ দ্য গুরু কেন গুরু হলে অনেকের অনেক সেবা পূজা পাওয়া যাবে কত লোক সম্মান করবে আর সব জায়গায় ভালো করে একটা স্পেশালভাবে নিয়ে যাবে পূজা দেবে কত সুন্দর তাহলে গুরু হয়ে যাওয়াই ভালো বিকজ হি থট ইফ ইউ বিকাম আ গুরু দেন উই গো এভরিওয়ার গেট আ লট অফ ওয়ার্শিপ অ্যান্ড লট অফ রেসপেক্ট ওয়ার এভার উই গো অ্যান্ড দেন স্পেশাল পজিশন ফর দ্য গুরু সো দ্যার ফর ইট ইজ বেটার দ্যাট আই বিকাম এ স্পিরিচুয়াল মাস্টার তো এখানে হিন্দিতে কথাটা রয়েছে বলছে তব গুরুজি মে তো শিষ্য বননা নেই চাহতে হো মেরে কো গুরু বানা দিজিয়ে সো দেন হি টোল্ড দ্য স্পিরিচুয়াল মাস্টার দ্যাট মাই ডিয়ার স্পিরিচুয়াল মাস্টার ইন দিস কেস আই ডোন্ট ওয়ান্ট টু বিকাম এ ডিসাইপল প্লিজ ইউ ডোন্ট মেক মি এ ডিসাইপল মেক মি এ স্পিরিচুয়াল মাস্টার ইনস্টেড তো আসলে অজ্ঞতাবশত সে জানতো না প্রকৃতপক্ষেই গুরু হওয়া যায় তখন গুরুদেব বলেন হ্যাঁ মহাপ্রভু বলেছেন সবাই গুরু হতে পারবে বলেছেন না মহাপ্রভু যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ অ্যাকচুয়ালি দিস পার্সন সেড অল দিস থিংস আউট অফ শিয়ার ইগনোরেন্স বিকজ অ্যাকচুয়ালি ওয়ান ক্যান অ্যাকচুয়ালি বিকাম আ গুরু বিকজ লর্ড চৈতন্য সেড যারে দেখো তারে কহ হু এভার ইউ সি ইউ টেল দেম অ্যাবাউট কৃষ্ণা অ্যান্ড বাই মাই অর্ডার্স ইউ বিকাম এ স্পিরিচুয়াল মাস্টার অ্যান্ড ডেলিভার দিস ল্যান্ড আর সাধারণভাবে গুরুদেবের বন্দনা বা তার গুণমহিমা কীর্তন বা ভক্ত সঙ্গে আলোচনা এই করার ক্ষেত্রেও অনেক সাবধান থাকতে হয় অ্যান্ড ইন জেনারেল ওয়েন ওয়ান ইজ প্রেয়িং টু দ্য স্পিরিচুয়াল মাস্টার অর গ্লোরিফাইং দ্য স্পিরিচুয়াল মাস্টার Even in these activities, one should be extremely cautious and careful. কেননা নরোত্তম দাস ঠাকুর গুরু বন্দনায় বলছেন আমরা যারা প্রতিদিন কীর্তন করে দিই বন্দময়ী সাবধান মতে বিকজ নরোত্তম দাস ঠাকুর সেজ
that I will pray to the spiritual master in a very, very submissive and careful manner. তাহলে সাবধান মতে যে অপরাধ সেটা খুব গুরুতর. Otherwise, the offenses are extremely serious. কেননা অনেক সময় আমরা শাস্ত্র দৃষ্টিভঙ্গি বাদ দিয়ে প্রাকৃত দৃষ্টিভঙ্গিতে অনেক কিছু বিচার করার চেষ্টা করি. Because sometimes or many times we tend to judge things on the from the material viewpoint instead of this spiritual viewpoint. কিন্তু এই প্রসঙ্গে শিল রূপগোস্বামীপাদ উপদেশামৃতের ছয় নম্বর শ্লোকে সাবধান করে দিয়েছেন. But in this regard, Srila Rupa Goswami Prabhupada has cautioned us in the instructions from Nectar of Instruction. যে দৃষ্টই স্বভাব জনিতই বপুষ্চ দোষই ন প্রাকৃতত্বম ইহ ভক্ত জনই উপস্যেত গঙ্গা গঙ্গাম ভসম ন খলু বুদ্বুদ ফেন পঙ্কই ব্রহ্ম দ্রবত্বম অপগচ্ছতি নিরধর্মই. তো এই শ্লোকটাতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে স্বভাব যে কোনো প্রাকৃত দৃষ্টিতে কাউকে বিকলাঙ্গ রোগগ্রস্ত বৃদ্ধ বা অনেক কিছু মনে হলো প্রকৃতপক্ষে ভক্তজনের এই প্রকার দোষ দর্শন করা কোনো ক্রমে উচিত নয়, কেননা তিনি পরম স্থিতিতে সবসময় রয়েছে. যেরকম গঙ্গার জল বুদবুদ ফ্যান পঙ্কের দ্বারা হলো গঙ্গার জলের পবিত্রতা কখনো কোনোভাবেই কলুষিত হয় না. এটা যদি কেউ কোনোভাবে গুণাক্ষর করবেন তাহলে তার গুরুদেবের চরণে বা বৈষ্ণব চরণে মহা অপরাধ হয়ে যাবে. অ্যাকর্ডিং টু দিস ভার্স এ স্পিরিচুয়াল মাস্টার অর এ দি পজিশন অফ এ পিওর ডিভোটি ইজ দ্যাট হি ইজ অলওয়েজ অন দ্য ট্রান্সেন্ডেন্টাল প্ল্যাটফর্ম ইভেন দো he may sometimes seemingly be crippled or may be ugly looking or he may have some discrepancies on his external form, but one should not see these things but should accept his spiritual status and respect him and worship him accordingly, just like one should not judge the waters of the Ganges because in the rainy seasons sometimes it may have some mud or some foam or so-called muddy waters. The self-realized souls will, despite the external seeming anomalies of the Ganges, will bathe in its waters thinking or knowing its supreme spiritual identity. যেভাবে আমাদের পরম আরাধ্য গুরু মহারাজের দৈহিক ভাবে বাহ্যিক দৃষ্টিতে অনেক অসুস্থতা সত্ত্বেও তিনি যে কিরকম একটা পরম স্থিতিতে আছেন, যারা তার সান্নিধ্যে আসছেন এবং গভীরভাবে মিশছেন তারা অবশ্যই অনুভব করতে পারবেন. জাস্ট লাইক দ্য সিচুয়েশন our spiritual master is in right now. He is in a very, very difficult physical situation. Those who are very close to him, those who are engaged in his close services, they understand the matter very deeply and they understand his deep spiritual situation. Position. Guru Maharajer je bhaktader proti je অরিহাস, এই অবস্থা তো আমি যখন সেই অপারেশনের ঠিক পূর্বে কয়েকদিন পূর্বে একবার চেন্নাইতে গিয়েছিলাম. অ্যান্ড গুরু মহারাজ ইজ জোভিয়াল নেচার দ্যাট হি ইজ অলওয়েজ ইন আ ভেরি লাইট মুড. উই নোটিস দ্যাট বিফোর হিজ সার্জারি উই হ্যাড গন দেয়ার ফিউ উইকস বিফোর হিজ সার্জারি. তো দুজন ভক্ত গুরু মহারাজের জন্যে খুব সুন্দরভাবে ওই যে বাথরুম যাবেন আর কোনো বাথরুমটা খুব ভালোভাবে পরিষ্কার করেছেন, একদম নিট অ্যান্ড ক্লিন. সো টু ডিভোটিস দে হ্যাড ক্লিনড গুরু মহারাজের ডাব্লিউসি গুরু মহারাজের টয়লেট ভেরি নাইসলি স্পেক কমপ্লিটলি নাইস অ্যান্ড ক্লিন.
তো গুরু মহারাজ সেটা দেখে অত্যন্ত খুশি হয়ে তাদেরকে বলছেন আরে তোমরা হচ্ছে কি না জিবিসি তো স গুরু মহারাজ saw them said oh you know you are also GBC তো জিবিসি বলতে সবাই হা করে তাকিয়েছে যে এদেরকে জিবিসি বলছেন গুরু মহারাজ আসলে জোকিং করে জিবিসি মানে কি জানো গুরু মহারাজ was joking so everybody was thinking why গুরু মহারাজ is calling them GBC জিবিসি মানে হচ্ছে গুড বাথরুম ক্লিনার সো দেন গুরু মহারাজ টল দেম জিবিসি মিন্স গুড বাথরুম ক্লিনার তো সবাই তখন আসলো বলছে আসলে আমাদের এইভাবে সমস্ত কিছু নিজেদেরকে সব কাজে যখন আন্তরিকতা প্রয়োগ করবে তখন সবাইকে সেটা প্রসন্ন করে খুশি করে সো ইন দিস ওয়ে গুরু মহারাজ হি উইল act in such a way that it will please everybody who is around অনেক সময় জুনিয়র ভক্তরা কোন ভক্তের কার্যকলাপ দেখে কমপ্লেইন করে যে যেটা শাস্ত্রসম্মত নয় এইভাবে ও সেবা করছে ঠিকই কিন্তু এটা ঠিকমতো শাস্ত্রসম্মত নয় মানে অনেক কিছু শাস্ত্র জুনিয়র অবস্থায় শিখে গেলে যে সেটার ঊর্ধ্বে উন্নততর বিধি পালনের জন্য কিছু ব্যতিক্রম হতে পারে সেটা চিন্তা করে না কমপ্লেইন করে সামটাইমস neophyte or junior devotees they complain about the activities of the seniors oh he is not following this he is not following that but he doesn't understand that there are a set of rules for the seniors also sometimes they do not need to follow the rules of the juniors ekbar amar mone pore ami tokhon siliguri te chilam once I remember I was in siliguri to guru maharaj giyechen okhane guru maharaj went there to tokhon amra dujon ভক্তকে তার মধ্যে একজন সিনিয়র মোস্ট ভক্ত খুব সেবাতে আগ্রহী সো উই ওয়ার দেয়ার ওয়ার টু ডিভোটিস ওয়ান অফ দেম ওয়াজ ভেরি সিনিয়র মোস্ট এন্ড হি ওয়াজ ভেরি ইগার টু ডু দ্য সার্ভিসেস ফর গুরু মহারাজ ওনাকে বেডরুম তারপরে রুম বেডটার সব কিছু ঠিকঠাক করার একটা দায়িত্ব দেওয়া হয়েছে সো হি ওয়াজ গিভেন দি রেসপন্সিবিলিটি অফ টেকিং কেয়ার অফ গুরু মহারাজের রুম গুরু মহারাজের বেড এন্ড দ্য রুম এন্ড এভরিথিং তো তিনি খুব যত্ন সহকারে সব কিছু করেছেন He did everything very diligently. তো একজন ভক্ত আমাদের কাছে ওনার সম্পর্কে কমপ্লেইন করতে এসেছেন. So one devotee came and complained to us about him. বলছে ওই প্রভু এত সিনিয়র আর তারপরেও দেখলাম ওই গুরু মহারাজের বেডে গড়াগড়ি দিয়েছে. মানে শুয়েছে. That প্রভু he is such a senior devotee but despite that I saw him that he was rolling on guru maharaj's bed. এটা কি কোনো ঠিক কথা গুরুদেবের বিছানায় শোয়া যায় ইজ দিস থিং টু ডু ক্যান ইউ স্লিপ অন ইয়োর গুরুজ বেড ইজ দ্যাট রাইট থিং টু ডু আর সে কমপ্লেইনটা করছে একেবারে গুরু মহারাজের সামনে গিয়ে অ্যান্ড হি ইজ মেকিং দ্য কমপ্লেইন্ট হি ইজ কমপ্লেইনিং রাইট ইন ফ্রন্ট অফ গুরু মহারাজ হি ইজ টেলিং দিস তো তখন গুরু মহারাজ বিষয়টা শুনলেন সো গুরু মহারাজ হার্ড দ্য ম্যাটার গুরু মহারাজ তখন সুস্থ ছিলেন ভালো এই সমস্ত কিছু হয়নি আর গুরু মহারাজ ওয়াজ অ্যাকচুয়ালি হেলথি অ্যাট দ্যাট টাইম সেই সময় তো গুরু মহারাজ শুনলেন দিয়ে বললেন ঠিক আছে ওই প্রভুকে আমি দেখছি সো দেন গুরু মহারাজ ওকে আই উইল টেক কেয়ার অফ দ্যাট ডিভোটি তো গুরু মহারাজ ওই সিনিয়র ভক্তটাকে ডেকেছেন সো গুরু মহারাজ কল দ্যাট সিনিয়র ডিভোটি দিয়ে বলছে আরে এই ভক্তরা কমপ্লেন করছে তুমি সব কিছু না জেনে ওইরকম আমার জন্য বিছানা প্রস্তুত করে গিয়ে তুমি শুয়ে থাকছো ঘোড়াঘড়ি দিচ্ছ নাকি সো গুরু মহারাজ আস্কড হিম ডাইরেক্টলি গুরু মহারাজ সেড উই হিয়ার দ্য ডিভোটিস আর কমপ্লেইনিং দ্যাট ইউ আর মেকিং মাই বেড বাট ইউ আর স্লিপিং অন দ্যাট বেড হোয়াট ইজ দিস ইউ আর রোলিং অন দ্য বেড তো ও তখন আসল কথাটা খুলে বলতে শুরু করলেন সো দেন হি স্টার্টেড সেইং দ্য অ্যাকচুয়াল ট্রুথ মহারাজ ওইটা নতুন বেড কিনে এনেছি তো আমি একটা অন্য বেডশিট দিয়ে দেখছিলাম বেডটা ঠিক কমফোর্টেবল আছে কিনা গুরু মহারাজ অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ এ নিউ বেড উই জাস্ট পারচেজড ইট সো আই পুট অন আ ডিফারেন্ট বেডশিট অ্যান্ড আই ওয়াজ ট্রাইং ইট আউট আই ওয়াজ চেকিং ইট আউট ইফ দ্যাট বেড ওয়াজ কমফোর্টেবল আর নট ফর ইউ তো আসল কথাটা বোঝা গেল দেন দি অ্যাকচুয়াল পারপাস ওয়াজ আন্ডারস্টুড আসলে তিনি চেয়েছিলেন যে গুরু মহারাজকে সব থেকে কীভাবে আরামদায়ক এবং ভালো বিছানা প্রস্তুত করে দেওয়া যায় তাই আমি আগে চেক করে দেখে নিই অ্যাকচুয়ালি হিজ ইন্টেনশন ওয়াজ দ্যাট আই ওয়ান্ট গুরু মহারাজ টু বি প্লিজড গুরু মহারাজ টু বি হ্যাপি
and that Guru Maharaj be comfortable. That is what was my intention. কিন্তু externally যে হঠাৎ করে দেখেছে কোন জুনিয়র ভক্ত তিনি কেন ভাবছেন তিনি তো জানেন নিয়ম যে গুরুদেবের বিছানায় কারো এরকম ভাবে শোয়া উচিত নয় ঠিক নয় বাট externally the junior devotee he understands that one should not sleep on the spiritual master's bed that's a very bad thing to do তো এখান থেকে শিক্ষণীয় গুরুদেব এটা দেখিয়ে দিলেন মানে আমরা বুঝতে পারলাম যে হঠাৎ করে কেউ কোন বিষয়ে কমপ্লেইন করলেই সেটার অন্তর্নিহিত উদ্দেশ্যটা না জেনে তার তাৎক্ষণিক বিচার করা ঠিক নয় সো ফ্রম দিস উই আন্ডারস্ট্যান্ড দ্যাট ইভেন দো সামথিং সিমিংলি এ লুকস টু বি সাম অ্যাবনর্মালিটি ইজ দেয়ার বাট ওয়ান শুড নট কাম টু এ কনক্লুশন ইমিডিয়েটলি ওয়ান শুড লুক ইন টু দ্য ম্যাটার অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ দ্য রিজন বিফোর ওয়ান টেক্স অর মেক্স এনি কমেন্ট অ্যাবাউট ইট তারপরেও গুরু মহারাজ বললেন অ্যান্ড আফটার দ্যাট গুরু মহারাজ সেড যে অনেক সময় কিছু কাজ আছে যেটা অন্যের দৃষ্টিভঙ্গিতে খারাপ লাগে সেরকম জুনিয়র ভক্তদের সামনে সেই রকম কিছু কাজ করা ঠিক নাই দেন গুরু মহারাজ সেড দ্যাট সামটাইমস দেয়ার আর সাম অ্যাক্টিভিটিস দ্যাট ইজ নেসেসারি টু বি ডান বাট ওয়ান শুড নট ডু দোজ থিংস ইন ফ্রন্ট অফ দ্য জুনিয়র ডিভোটিস বিকজ দে উইল নট আন্ডারস্ট্যান্ড বলছে ওই কাজটা তুমি ঘর বন্ধ করে করতে পারতে You could have done that thing by closing the door. Kenona ta na hole ki hoy onek shomoy bhoktoder drishti prakrito drishtibhongir phale junior der prakrito drishtibhongir phale se mithya complain kore sei tar shotik bichar holo na bole abar ekta gondogol srishti korte pare because sometimes the junior devotees because they will come to some sort of misunderstanding and they will think that oh I did not get justification and because of that they can create more problem kintu jara unnato byaktitto jera guru maharaj tara onek shomoy externally keu complain korlo ar take prosamito kore serokom o ja expect korechilo sei rokom bichar holo na dekhe mone kore are guru devo to kichu bollen na because otherwise sometimes those who are neophyte devotees they will think that oh I had a very genuine complaint but guru maharaj also did not take the necessary action that I expected so guru maharaj actually did nothing they will also they may also think like that also sei jene ashole je drishtibhangi ta koto unnato ebong sei je bhokto tar je kotha bollam sei je ekta mohottoro uddeshe sei prokar karjo ta korchen niyom longhon korar jonno na je rokom bhagoban ke nibedito nibedan korar jonno bhog ranna hocche তো সেই ভোগ অনেক সময় রাঁধুনিরা পৃথকভাবে নিয়ে গিয়ে একটু টেস্ট করে দেখেন জাস্ট লাইক ওয়েন ওয়ান ইজ পারফর্মিং আ সার্ভিস ইন অর্ডার টু পারফর্ম দ্যাট সার্ভিস ইন আ ভেরি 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 ওয়ান্ডারফুল ওয়ে ইন আ ভেরি নাইস ম্যানার সামটাইমস ওয়ান হ্যাজ টু ট্রান্সগ্রেস সাম সিমিংলি ইম্পর্টেন্ট অর সিমিংলি seemingly important rules for example sometimes the cooks when they are cooking something very very important sometimes they may have to taste it to make sure that it is going to be pleasurable it is going to be very wonderful for the lord to honor this offering ami ekta ghotonar kotha shunechilam I heard about a story তো হরিদ্বারে একটা আশ্রমে ওয়ান আশ্রম ইন হরিদ্বার তো একজন মাড়োয়ারি ভক্ত চাইছেন আমি এই আশ্রমের কয়েকজন সাধুকে ডেকে একটু সাধু সেবা বৈষ্ণব সেবা করব সো ওয়ান মাড়োয়ারি জেন্টলম্যান হি থট দ্যাট আই উইল কল দ্য ইনমেটস অফ দিস আশ্রম অ্যান্ড আই উইল পারফর্ম সাম সাধু সেবা সার্ভিস টু দ্য সেন্টলি দ্য হোলি ম্যান তাহলে আমাদের এই আশ্রমে সাধুদের নেচার কীরকম কী খায় কী খেতে ভালোবাসে আর বলছে সেরকম করে তো আয়োজন করতে হবে তো সেই জন্য সে আশ্রমে গেছেন সো হি ওয়ান্টেড টু কুক অ্যাকর্ডিং টু দ্য টেস্ট অফ দি ইনমেটস অফ দি আশ্রম হরমিটেজ সো দেয়ারফর হি ওয়েন্ট টু দি আশ্রম তো হঠাৎ একটা সাধু যাচ্ছে তো আর একটা সাধু দূরে যাচ্ছে আর কি বেশ মোটা তো এই সাধুকে জিজ্ঞাসা করছে সাধুজি ও যো ভক্ত হ্যায় ও কেসে হ্যায় So one sadhu was going, so another sadhu was passing by, so this gentleman asked,
Oh Sadhuji, what kind of a devotee is that other saintly person? তোর প্রতি তোর ভালো সম্পর্ক ছিল না বলছে ওটা একটা গরুর মতো খায় আর ঘুরে বেড়ায় সো দেন দিস সাধু রিপ্লাইড টু দ্য গেস্ট হি সেড ও হি ইজ লাইক এ বো হি সিম্পলি ইটস অ্যান্ড রোমস অ্যারাউন্ড তো তারপরে ভাবলো আরে এরকম সাধু তো মাড়োয়ারি লোকটা ঘটনা চক্রে সেই সাধুকে জিজ্ঞেস করছে এই সাধুটার ব্যাপারে সো দেন দিস মারোয়ারি জেন্টলম্যান হি থট ও He is that kind of a devotee, okay. Let me go and ask him. So he went to ask that other devotee. So then he asked, what kind of a devotee is that other sadhu? Then he said, oh, he is like a buffalo. So he heard this. So then he invited both of those sadhus. তো সাধু দুজনকে নিমন্ত্রণ করে একটা গামলায় ভুসি আর একটা জাব এরকম অ্যারেঞ্জ করে দিয়েছে দুজনকে সো হি পুট দ্য কাউ ফিড ইন ওয়ান অ্যান্ড বাফালো ফিড ইন দি আদার লাইক দ্যাট ওয়ান হি পুট সাম বার্লি অ্যান্ড আদার হাস্কস অ্যান্ড দি আদার ওয়ান হি পুট সাম wheat husk and some other husks and some grass like that so, one for the bull one for the buffalo sadhu dujon to rege geche e kaise ji so the sadhus they got angry they said what is this tokhon marwari byakti ta binito bhabe bolchen so then the marwari gentleman very humbly he said je apnader kach theke ami janlam je ke ki rokom sei onusare ami byabostha korechi ayojon actually I understood from you only how you all are so accordingly I have arranged your food to onek shomoy amader guru bhai ra eke oporer somporke kono donor ba bhalo lok asle erom bole je okay donation deben na okay erokom ei sei na ami hocche ekmatro guru deber sebar ekmatro adhikari byakti otoyeb o bekar oi erokom bole sometimes we find a donor and then we tell them oh you should not give your donations to such and such person you should give your donations to me only because I am the sole and supreme servant of my spiritual master so this is our mentality ei bhabe jodi relation hoy tahole sei rokom byaktir kache oi rokom result paoa jabe but if we have this kind of relationship with each other then the result will be like that story of the marwari gentleman সেই জন্য আমাদের গুরু মহারাজ বলেন দেয়ারফর আওয়ার গুরু মহারাজ অলওয়েজ সেজ যে আমাদের অনেক ভালো বা খারাপ খাওয়ার জুটতে পারে শরীর খারাপ হতে পারে বৃদ্ধ হতে পারি এগুলো ততটা দুঃখ বা যন্ত্রণাদায়ক নয় গুরু মহারাজ সেড দ্যাট উই মে হ্যাভ সাম ইনফিরিয়ার কোয়ালিটি প্রসাদম উই মে হ্যাভ সাম ডিজিজ অর সামথিং লাইক দ্যাট বাট দিস থিংস আর নট things that will give us immense distress jodi amra upadeshamriter prithibinimer ei guru bhai der moddhe sei lokkhon gulo prokashito korte pari tahole amader krishna bhaktir sarthokota if we can express our love and friendship through the instruction given in the nectar of instruction then our devotional career is a grand success আমরা জানি প্রতিমনিময় সেই ছটা লক্ষণ উই নো দি সিক্স সিমটমস অফ কনভেইং অর এক্সপ্রেসিং ওয়ানস লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ দদাতি প্রতিগৃহাতি গুজ্জমাখ্যাতি পৃচ্ছতি ভুঙ্ক্তে ভজয়তে চৈব সড়বিধং প্রীতিলক্ষণম টু গিভ ইন চ্যারিটি অ্যাকসেপ্টিং চ্যারিটেবল গিফটস to offer prasadam and accepting prasadam from the devotees and to reveal one's mind and to hear the distress or hear the confidential matters from other devotees to bhakta sanghe ei 6 ta prithibinimer lokkhon sarvatobhabe prokashito howa uchit tale bujhe jabe bhaktara amra priti somporke achi these six principles of loving exchange between the devotees
should be fully blossomed. Then we understand that we are in the association of devotees. এবং সেটাই আমরা আমাদের গুরু মহারাজের কার্যকলাপ এবং আচরণে বিশেষভাবে পরিলক্ষিত হয় অনেকভাবেই আমরা সেটা দর্শন করতে পারি উই সি ইন দি অ্যাক্টিভিটিস অফ আওয়ার স্পিরিচুয়াল মাস্টার দ্যাট দিজ এক্সপ্রেশনস অফ অর দিজ ডিভোশনাল এক্সচেঞ্জেস আর ফলোড বাই হিম অ্যান্ড উই সি দ্যাট ইন হিজ পার্সোনালিটি আমরা সিম্পলি সরলভাবে সেটা অনুসরণ করলেই যথেষ্ট ইফ উই সিম্পলি ভেরি হোয়াট ইউ কল ইট আউট অফ হিউমিলিটি ইফ উই জাস্ট ফলো দোজ থিংস দেন উই উইল বি হ্যাপি তো এই যে আমাদের জয়পতাকা স্বামী শিষ্য সমূহের এই অনুষ্ঠানের আয়োজন যদিও আমরা সবসময় উপস্থিত থাকতে পারি না দিস অ্যারেঞ্জমেন্ট অফ দি Jayapataka Swami Shishya Samuha, even though we are not able to attend all of the programs. Because many times we have to be engaged in different preaching activities at different places. তো যে সমস্ত ভক্তরা এটা যে নিয়মিত আয়োজন করেছেন কারণ আমরা দেখেছি অনেক বছর আগে আমরা কয়েকজন ভক্ত এরকম আয়োজন করতাম তো মাঝে মাঝে আপ ডাউন হয়ে যায় মানে কি বলে দোজ ডিভোটিস হু আর অ্যারেঞ্জিং দিস প্রোগ্রাম দে আর গ্রেট বিকজ আই রিমেম্বার মেনি ইয়ার্স ব্যাক উই ইউজ টু অ্যারেঞ্জ দিস অ্যান্ড মেনি টাইমস উই উড ফল শর্ট মেনি টাইমস উই ইউজ টু হ্যাভ আপস অ্যান্ড ডাউনস তো আমার মনে আছে যখন শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের অনুপ্রেরণায় আমি এবং আর কয়েকজন ভক্ত এই গুরু প্রসঙ্গ প্রথম শুরু করেছিলাম এই পত্রিকাটা ম্যাগাজিন তারপর অনেক বছর বন্ধ হয়ে গেছিল আই রিমেম্বার বাই দি ইন্সপিরেশন অফ হিজ হোলিনেস ভক্তি পুরুষোত্তম স্বামী উই স্টার্টেড দিস গুরু প্রসঙ্গ ম্যাগাজিন অ্যান্ড উই স্টার্টেড ইট বাট দেন আফটার সাম টাইম ইট ক্লোজ ডাউন অ্যান্ড ইট ক্লোজ ডাউন ফর মেনি ইয়ার্স তারপরে পুনরায় এখন অনেক ভালোভাবে আরো সুন্দরভাবে এটা প্রকাশিত হচ্ছে পরবর্তীতে এটা খুব অত্যন্ত আনন্দের নাও ইট ইজ It has reappeared and it is being published again. And this is very, very good news for us. আর গুরু মহারাজের অনেক কথা অমৃত প্রসঙ্গ এগুলো সমস্ত ভক্তরা জানার সুযোগ পাচ্ছে. And so many devotees are able to know about so many wonderful talks and exchanges of Guru Maharaj through this wonderful magazine. যদিও আমাদের পড়াশোনার প্রবণতা বর্তমান আধুনিকতায় একটু কমে গেছে কিন্তু আমাদের গুরু ভাইদের মধ্যে গুরুর কথা রূপ অমৃত এইটা সকলের মধ্যে আরো বেশি করে বিতরণ করা দরকার ইভেন দ দি প্রপেন্সিটি টু রিড হ্যাজ ডিক্রিজড সাবস্ট্যান্সিয়ালি ডিউ টু দি মডার্ন সিচুয়েশনস বাট স্টিল অ্যামাংস্ট আওয়ার গড ব্রাদার্স এন্ড গড সিস্টার্স দিস রিডিং মাস্ট ইনক্রিজ and should increase তাহলে গুরুদেবের প্রতি আমাদের সম্পর্কটা আরো দৃঢ়তর হবে then our relationship with our guru maharaj will be more fixed and more stable কেননা আমরা শুনেছি যে গুরুদেবের বপু সেবার থেকেও বাণী সেবার গুরুত্ব অধিক because we have heard that to serve the spiritual master by his instructions is more important than serving his personal vapu or his body to tai gurudev er sei samayer poriprekkhite jugopojogi je kotha amra ei somosto prokashonar moddhe diye jante sujog pacchi so we understand according to time place and circumstance the instructions and the words of the guru so this is very nice we are able to get his association through his words আমাদের সনাতন গোপাল প্রভু সুজিতেন্দ্র প্রভু আর অনেকে এটা একদম দৃঢ়তার সঙ্গে নিয়ে আছেন এই জন্য সত্যি ওনাদের নিকট আমরা অত্যন্ত কৃতজ্ঞ সো উই আর ভেরি ভেরি মাচ গ্রেটফুল টু আওয়ার সনাতন গোপাল প্রভু টু আওয়ার পাণ্ডব প্রভু অ্যান্ড টু আওয়ার পাঞ্চজন্য প্রভু অ্যান্ড কানাইরাম প্রভু ফর ক্যারিং আউট দিস services very nicely
এটা খুব সুন্দর তো আমরা সময় সময় একটু একটু হয়তো সুযোগ পাই সব সময় থাকতে পারি না সো দিস ইজ ভেরি নাইস প্রোগ্রাম বাট মেনি টাইমস উই ডোন্ট আই ডোন্ট গেট দি অপরচুনিটি টু স্টে ফর অল অফ দিস প্রোগ্রামস বাট টাইম টু টাইম আই ডু গেট দ্য চান্স বাট দিস ইজ এ ওয়ান্ডারফুল ইনিশিয়েটিভ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Do you like our ad-free videos? Be sure to subscribe to our channel. We publish new videos every day, and don't forget to like and share our channel.